আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, নেচার্স ট্যাপেস্ট্রি এক্সপিরিয়েন্স 2তে রয়েছে 2.1.1-এ রয়েছে আ ফগি উইন্টার মর্নিং, একটি কুয়াশাচ্ছন্ন শীতের সকাল। এই যে পিকচারটি, এই পিকচারটি আমাদেরকে বর্ণনা করতে হবে টেকনিক সহকারে। তো অবশ্যই একটা সিস্টেম তোমাদেরকে শিখিয়ে দিছি। এই সিস্টেমে খুব সহজে শর্টকাটে তুমি যে কোনো ইলাস্ট্রেশন ডিসক্রাইব করতে পারবে। তো বন্ধুরা দেখো, দ্য পিকচার অথবা দ্য ইলাস্ট্রেশন যেটাই বলো, শোস, এটা যেহেতু সিঙ্গুলার সুতরাং এর যুক্ত হয়েছে ভার্ব, আর ডেপিক্টস যেটা তুলে ধরে। কেমন কি তুলে ধরে? এখন এইখানে তুমি কি লিখবে? এখানে যেটা লিখবে সেটা কিন্তু তোমার প্রশ্নেই দেয়া থাকে, এই যে বইতেই দেওয়া রয়েছে আ ফগি উইন্টার মর্নিং। তাহলে আমি ঝটপট সেটাই লিখে দেবো, আ ফগি উইন্টার মর্নিং। তাহলে বন্ধুরা বুঝলে যে কতটা সহজ জিনিসটা। আমি তোমাদের যা শিখাই টেকনিক দিয়ে শিখাই, যাতে করে তোমাদের এই বিষয়টার প্রতি আগ্রহ তৈরি হয়, এই বিষয়টা তোমাদের কাছে অনেক বেশি ইজি লাগে। বন্ধুরা আর একটা জিনিস কি, টেকনিক ছাড়া আসলে ইংলিশের যদি তুমি কেউ যদি 10 ভালো করতে পারে, তাহলে টেকনিক দিয়ে সে 70 ভালো করতে পারবে। কেমন 7 গুণ বেশি ভালো করতে পারবে, এরকম একটা। তো বন্ধুরা এইখানে দেখো উইথ, এখানে কি রয়েছে জিনিসটা সেটা আমরা এখানে লিখব। কি রয়েছে এই ছবিতে? উইথ আ বয়, সাধারণত একটা বালক, হ্যাঁ বইয়ে বালকের পিকচার রয়েছে, আমি এখানে দিইনি। আ বয়, তাহলে সেটা লিখে দাও, আ বয়। বাস হয়ে গেল। দেখো কত সোজা ছিল, আগের পিকচারের সাথে কিন্তু অনেকটাই মিল রয়েছে। আ বয় ইন দ্য, এটা কোথায়? ইন দ্য, বন্ধুরা এটা একটা ভিলেজ, এটা একটা গ্রামের ছবি, সুতরাং ইন দ্য ভিলেজ। আসলে এখানে দি না বলে ইন আ ভিলেজ, একটা গ্রামে, ইন আ ভিলেজ, কারণ এটা আমাদের কাছে কোন গ্রাম সেটা পরিচিত নয়, সুতরাং ইন আ ভিলেজ লিখলেই সবচেয়ে বেটার হবে। বাস কত সুন্দরভাবে আমাদের একটা হয়ে গেল। এই যে একটা, এটাকে বলে সামারি। বন্ধুরা আমরা এখানে যেটা লিখলাম সেটা হলো এই পুরো পিকচারের একটা সামারি লিখলাম। আসলে সব কিছুরই কিন্তু একটা নিয়ম আছে, তাই তো? আমি অধিকাংশ দেখেছি, আমি ইউটিউবে দেখেছি, আমি ইন্টারনেটে দেখেছি, তারা আসলে এরকমের নিয়ম ফলো করেনি। নিয়ম বলতে কিছু নাই, এটা ঠিক, তারপরেও একটা সিস্টেম তো রয়েছে, একটা সৌন্দর্য তো রয়েছে, একটা মাধুর্যতা তো রয়েছে। আমি সেই অনুযায়ী এখানে লিখলাম, বাস একটা সুন্দর মাধুর্য হয়ে গেল যে এটা রয়েছে একটা একটা আমি কি দিলাম, একটা সামারি দিয়ে দিলাম। কেমন? এরপরে আমি যেটা লিখব সেটা হলো দুইটা জিনিস। তোমরা জানো এই পিকচারের দুইটা জিনিস, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড আর একটা হচ্ছে ফোরগ্রাউন্ড। এই যে পিছনের অংশটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, সামনের যে যা যা রয়েছে সেটা হচ্ছে ফোরগ্রাউন্ড। তাহলে আমরা ব্যাকগ্রাউন্ড এবং ফোরগ্রাউন্ডের বর্ণনা দিয়ে দিই। ব্যাপারটা হলো কি, টেকনিক নাম্বার 2তে এখানেও আমরা যদি কিছু সেন্টেন্স, কিছু অংশ যদি আমাদের জানা থাকে, তাহলে জিনিসটা অনেক ইজি হয়ে যায়। যে এতটুকু যদি জানা থাকে তাহলে বলতে সহজ, লিখতে সহজ। হ্যাঁ, ইন দ্য ফোরগ্রাউন্ড, ফোরগ্রাউন্ডে একটা পিকচারে দুইটা গ্রাউন্ড, একটা হচ্ছে সামনের অংশ আর একটা হচ্ছে পিছনের অংশ। সামনের যে অংশটা সেটা হচ্ছে ফোরগ্রাউন্ড। তাহলে ইন দ্য ফোরগ্রাউন্ডে অফ দ্য পিকচারে ইট হ্যাজ বিন সিন দ্যাট, এটা দেখা যাচ্ছে যে, তাহলে কি দেখা যাচ্ছে বন্ধুরা? দেখা যাচ্ছে কি যে একটা বালক, সে হ্যাঁ বাইরে দাঁড়িয়ে আছে। তাহলে এতটুকু আমরা করে ফেলি, দেয়ার ইজ আ বয়, একটা বালককে দেখা যাচ্ছে স্ট্যান্ডিং, যে দাঁড়িয়ে আছে আউটসাইড, বাইরে দাঁড়িয়ে আছে, আউটসাইড, বাইরে দাঁড়িয়ে আছে ইন আ ফগি উইন্টার মর্নিং, একটা কুয়াশাচ্ছন্ন শীতের সকালে, এবং সে পরে আছে গরম কাপড় চোপড়, ওয়ারিং, কত সুন্দর সহজ সেন্টেন্স। তাহলে ওয়ারিং ওয়ার্ম ক্লথস, যে ওয়ার্ম ক্লথস পরে আছে, মনে হচ্ছে কি যে সেন্টেন্সগুলো মানে এত ইজি যে তুমি খুব সহজে এটা বানিয়ে লিখতে পারবে, এবং কত চমৎকার। তাহলে দেয়ার ইজ আ বয়, একটা বালককে দেখা যাচ্ছে স্ট্যান্ডিং, যে দাঁড়িয়ে আছে আউটসাইড ইন আ ফগি, আউটসাইড মানে বাইরের দিকে, বাইরে দাঁড়িয়ে আছে, ইন আ ফগি উইন্টার মর্নিং, একটা ফগি কুয়াশাচ্ছন্ন শীতের সকালে, ওয়ারিং ওয়ার্ম ক্লথস, গরম পোশাক পরে। বাহ, এরপরে আমরা আরেকটু লিখি, চমৎকার হবে। তাহলে আমরা একটি বিস্তৃত মাঠ দেখতে পাচ্ছি, একটি খেজুর গাছ দেখতে পাচ্ছি, রসের হাড়ি দেখতে পাচ্ছি, পিকচার এগুলো দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা সেটা যদি একটু লিখে ফেলি তাহলে দাঁড়ায় আ হোয়াইট ফিল্ড, একটা বিস্তৃত মাঠ, আর ডেট পাম, ডেট, আর ডেট পাম, একটি খেজুরের গাছ দেখতে পাচ্ছি, অ্যান্ড আ পট অফ জুস, এবং রসের একটি হাঁড়ি, আর অলসো সিন মানে দেখা যাচ্ছে ইন দ্য পিকচারে। তো বন্ধুরা এ তো গেল ফোরগ্রাউন্ডে। এবার আমরা ব্যাকগ্রাউন্ডে কি দেখতে পাচ্ছি? ইন দ্য ব্যাকগ্রাউন্ড অফ দ্য পিকচারের ব্যাকগ্রাউন্ডে আমরা কি দেখতে পাচ্ছি? ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি যে একটা কুয়াশাচ্ছন্ন আকাশ। তাহলে
কুয়াশাচ্ছন্ন আকাশ মানে কি আ ফগি স্কাই। তারপর ইজ সাবজেক্ট, এরপর ভার্ব ইজ ভিজিবল, যেটা দেখা যাচ্ছে, দৃশ্যমান রয়েছে, বাস। এরপরে কি আর দেখতে পাচ্ছি সূর্য উদিত হচ্ছে, ছোট ছোট সেন্টেন্স দেখো। দ্য সান মানে সূর্য, অ্যাপিয়ার্স মানে উদিত হওয়া, টু বি রাইজিং, অ্যাপিয়ার্স মানে উদিত হতে দেখা যাচ্ছে, টু বি রাইজিং, অ্যাপিয়ার্স টু বি রাইজিং, উদিত হতে দেখা যাচ্ছে। আর কি দেখা যাচ্ছে বন্ধুরা, কিছু সবুজ গাছপালা দেখা যাচ্ছে, সেটাও আমরা লিখে ফেলি তাহলে। সাম গ্রিন ভেজিটেশনস আর অলসো ভিজিবল, সেটাও দেখা যাচ্ছে, কেমন। তো বন্ধুরা এরপরে আমরা যেটা করব লাস্ট স্টেজে, সেটা হলো যে মাই ফিলিং, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটা আমরা লিখে ফেলবো। মাই ফিলিং, আমার অনুভূতি কী। তো বন্ধুরা সেই জিনিসটা কি সেটা আমরা একটু পরে লিখছি, তার আগে আমরা বলে নিই যে ক্রিয়েটস, যেটা সৃষ্টি করে, আ মিক্সড ফিলিং, একটা মিশ্র অনুভূতি সৃষ্টি করে, ইন মি, আমার মধ্যে। ইট ইজ ভেরি সিগনিফিকেন্ট ইন মাই লাইফ, এটা আমার জীবনের একটা তাৎপর্যপূর্ণ বিষয়, এটা হচ্ছে একটা তাৎপর্যপূর্ণ বিষয়। অ্যান্ড ইট মেক্স মি ইমোশনাল, এবং এটা আমাকে ইমোশনাল তৈরি করে, ইমোশনাল করে। ইট মোটিভেটস মি, এটা আমাকে মোটিভেট করে, টু ট্যাকল এনি ডিফিকাল্ট চ্যালেঞ্জ ইন লাইফ, জীবনে যে কোনো ডিফিকাল্ট চ্যালেঞ্জকে ট্যাকেল দিতে, কেমন। তাহলে এই জিনিসটা কি বন্ধুরা, এইখানে আমরা লিখব আ ফগি উইন্টার মর্নিং। বন্ধুরা গ্রামার এর ভিত মজবুত করার বই, গ্রামার হাতে কলমে বোঝার বই। তুমি 10-15 বছরে যা গ্রামারে শিখতে পারোনি তা শিখতে পারবে বেসিক ইংলিশ গ্রামার বই পড়ে। রাইটিং শিখতে পারবে, বিগত দিনে যা শিখতে পারোনি তার চাইতে বেশি শিখতে পারবে। 10-15 বছরের তা তুমি 1 ঘন্টায় শিখতে পারবে। অ্যান এসেনশিয়াল বুক অফ প্যারাগ্রাফ কম্পোজিশন, লেটার অ্যান্ড অ্যাপ্লিকেশন বই পড়ে। পার্টস অফ স্পিচ শেখার বই রয়েছে, রুলস অফ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, বইগুলো তোমরা দারাজে অর্ডার করতে পারবে বন্ধুরা। সেজন্য তোমরা বইয়ের নাম লিখে সার্চ দিলেই দারাজের মাধ্যমে তোমরা অর্ডার করতে পারবে এখন থেকে, এবং সবচেয়ে কম মূল্যে একেবারে হাতে ঘরে বসে তোমরা বই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।